এটা আমাদের দেশি ভাই, এগুলা গাড়ি কাজ জানে। এটা হাসান করতেছে। হ্যাঁ, রাকিব অনেক বছর ধরে কাজ করে না? কয় বছর ধরে? 70 বছর ধরে কাজ করেন? ওই আল্লাহ। এই যে এক দেশি ভাই আরেকটা ঠিক করতেছে। হাই রে মেকানিক্স। দুয়া চাক্কা নষ্ট হয়েছিল নাকি? কার লাগিয়া? আরেক দেশি ভাই সব কাজ জানে, সব গাড়ি কাজ জানে।